বন্ধুরা আশা করি ভালো আছেন। দুইটি এস দিয়ে আপনি কিভাবে একটি পাখি আঁকবেন। তো বন্ধুরা প্রথমে আমি একটি এস লিখলাম, আবার একটি এস লিখে নিচ্ছি, আবার একটি এস লিখলাম। এই দুইটি এস দিয়ে আপনি কিভাবে একটি পাখি আঁকবেন। প্রথমে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে ঠোঁট, চোখ, পা, এখান থেকে এই দাগটি চলে আসবে এই দিকে, পালক, এরপর এবার কালার, কমলা, এরপর সবুজ, এরপর কাঠালি, নীল, লাল, এরপর হলুদ। তো বন্ধুরা হয়ে গেল ডাবল এস দিয়ে বার্ড ড্রয়িং। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।